नमस्कार, मैं अतनु भूं। कॉग्रेसर नवरत्न बिजेपी जोगदान कर अर्थात हिमंत विश्व शिविर थका कॉग्रेस नजनक विधायक बिजेपि जोगदान कर प्रश्न से विधायक निज निज समित जोगदान नक क्यों इतना दुईरण कथा आज निज निज समित जोगदान कर दलियों समर्थक थकने ना तक प्रश्न विषय से द्वितीयते विधायक बिजेपि जोगदान कर पीछे समस्ि पार्थित दिया हमने ना तक प्रश्न उद्योग से यह नवरत्न बिजेपि जोगदान कर पूर्वे অসম গণ পৰিষদৰ বিধায়ক চতিয়া সমষ্টিৰ বিধায়ক পদ্ম হাজৰিকাই বিজেপি যোগদান কৰিছিল। পদ্ম হাজৰিকাই যেতিয়া বিজেপি যোগদান কৰিছিল সেই যোগদানৰ বিৰোধিতা কৰিছিল তেজপুৰ সমষ্টিৰ লোকসভাৰ বিজেপি সাংসদ আৰ পি শর্মাই। এবাৰ দেখা গৈছে কাইলৈ যি নবৰত্ন যোগদান কৰিব ইয়াৰ মাজত কংগ্ৰেছৰ এনে দুজন বিধায়ক আছে যি দুজন বিধায়ক আৰ পি শর্মাৰ নিজ সমষ্টি তেজপুৰ লোকসভা সমষ্টিৰ অধীনস্থ দুটা বিধানসভা সমষ্টিৰ। তেওঁলোক হ'ল ৰাজেন বৰঠাকুৰ কংগ্ৰেছৰ, তেওঁ তেজপুৰৰ, আৰু পল্লৱ লোচন দাস তেখেত হ'ল বিহালীৰ। गति के आज तारीख स्वाभाविकते आटको प्रासंगिक व्यक्ति जन हो बिजेपिर तेजपुर समष्टिर सांसद आर पी शर्मा। आर पी शर्मा कि कय नवरत्न आगमन सम्पर्क आर पी शर्मार मंतव्य कि समग्र विषय ऊपर आम कथ पातीम। आम पुने पुने आज आर पी शर्मा, आम अनुष्ठान आर पी शर्मा लाइव। आर पी शर्मा डांगरिया लाइन से आपना बहुत बहुत स्वागत। आपुनी आमा समय दियार बारे प्रथम आर पी शर्मा खुद विचार पद्म हाजरिकार आगमन आपुनी विरोधिता करिसिल, आपुनी एते सिद्धांत एतिया अटल आछे? पद्म हाजरिकार विषय जानू मैं 99 पारा जेता 99 में प्रथम बार मैं पार्लियामेंट इलेक्शन खेलिछिल तेजपुर पारा तेते पद्म हाजरिका जथेष्ट हारखास्ति दिछिल आमाक। आमा कर्मी बिलाक मारिछिल, पिटिछिल, मानु बिलाक लगाय, गुंडा बिलाक लगाय, आमार अफिस पार्टी अफिस बिलाक जलाय दिछिल जते तते, और पुलिस लगे आम कर्मी हाराशास्ति दी। इवेन जीवन सिम्पेथाइजर आसे गवर्नमेंट इम्प्लय टीचर तक ट्रांसफार कराइले, भोट रिगिंग कराइले पूरा भय देखा। इवेन सही समय नेपाली भोट नपाल मैं पूरा रिगिंग कराले, धमकी दी, भाबुकी दी जो खबरदार यदि बेलेगे भोट पाए हाँ तक चाह मैं तेने एकदम गुंडागिरी कर पूरा रिगिंग करजेपिर विरुदे काम करें यू गोल। तपत तो जो बार 2014 सन इलेक्शन तखे भूपेन बरार हो नूरजमान सरकार मिली और आम एजन व्यक्ति आए तीनजने मिली पूरा कॉग्रेस कैम्पेन करे कॉग्रेस भोट दी लगे आर पी शर्मा दी नागे और नेपाली मानु और कम्युनल गेम खेलिले नेपाली मानु भोट दी नागे कैम्पेन कर फुरीले ठाई ठाई। गति के व्यक्ति मैं कदम सपोर्ट कर जीजन व्यक्ति मैं आम तृणमूल कर्मी हाराखास्ती कर पीटी से हारा अफिस जलाई दी से इवेन आम सिनियर मानु भवेन भूं बोले मानु जान जथेष सिनियर बीजेपी बयखेल मानु तखे घर जलवा गुंडा पठाई कि राइजे खेदी पठाले तेने व्यक्ति मैं कौनदिन नाथकूँ और कौन दिन सपोर्ट कर नो कि पद्म हजार अभियोग मिसा कैसे और आपनर सुमती प्रार्थना कर सुमती तखेर हक तखेर क्षमति हम लगे और मिसा कथा नाम भुक्तभोगी तृणमूल कर्मी मैं अक न गोटे चटिया तृणमूल कर्मी भुक्तभोगी गति के खाखी आसे अक मैं क्या कथा नह मैं निजे भुक्तभोगी 25 बसर पर तेजपुर पार्लियामेंटर क्षेत्र 1991 काम करूँ मैं प्रत्येक घर चीनी पा प्रत्येक गाँव गाँव जाऊँ मैं प्रत्येक मानु कैरेक्टर चरित्र नेचर से गम पाँ मैं। आर पी शर्मा आपनर विरोधिता सत्व पद्म हाजरिकाय बिजेपी जोगदान कर पद्म हाजरिकाय टिकट दिया उचित ने टिकट दी लगे ने ना उचित न मैं आपत्ति कर मैं विरोध करूँ पूरा क्यों पद्म हाजरिकाय जिक नार निकी चुटिया कौन पदे जिक नारे एबार भोटे नपाय गोर्खार भोटे नपाय बड़ो ट्राइबल भोटे नपाय बगानी भोटे नपाय कार भोटे जिक और 15 बसर तखे कि उन्नयन करे अपनार जामुगुरी उत्तरे अपनी तो निजे जानी तेजपुर मानु एखन कलेज ना छाली बिल्कुल मेट्रिक पास कर पीछे कलेज पढ़ नारे हजार हजार छाली वंचित हो लाओ दुखिया लाओ हेमबुरा कलेज आब न तेजपुर रांगापड़ा जब नारे एखन कलेज ना खा पानी ना अपना भर अंचल रास्ता ना इलेक्ट्रिसिटी ना बिजली ना कस्ता बनवा ना 15 बसर कि उन्नयन कर देखे गति के टेगा आम राइजे कि बसर खा बसर बस एक टेगा आम खाई थकबे निकी राइजो सचेतन से और आगर दिन ना ना गुंडागिरी कर अपना इलेक्शन जिका समय ना इतना पद्म हाजरिकाय बिजेपी क्यों जोगदान करे अपनी भावे निजर स्वार्थ कारण क्यों बिजेपी दल भल कारण
নিজের স্বার্থখানে জয়েন করেছে, দেখিছে বিজেপি বতা আছে, ধান পকিছে, চরাই খাব লাগে, এইটাই আৰু, বেলেগ একো নাই। আর যিজন ব্যক্তি আর যিজন ব্যক্তিয়ে নিজের দল ধ্বংস করে আইছে, তেওঁ বেলেগর দল কি ভাল করিব? রাজ্যিক বিজেপির সভাপতি আপনার অজ্ঞাতে পদ্ম হাজরিকাক জয়েন করেছে, আপনি এই বিষয়ে দিল্লিক অবগত করেছেন? মই জানালো, মোক এবারও খোঁদা নাই, খুঁদিব লাগছিলে। মই যেহেতু তার লোকাল এমপি আর যাবার তাত হাইয়েস্ট ভোট পাইছিল, কংগ্রেসে তো বহুত বেশি ভোট পাইছিল, মই এ জি পিতকে বহুত বেশি ভোট পাইছিল, গতি এবার খুঁদিব লাগছিল, দায়িত্ব আছিল খোঁদা, স্টেট নেতৃত্বে খোঁদা নাই মোক এবারও। কাইলৈ নবরত্ন বিজেপি যোগদান করব, এই নবরত্নর মাজত দুজন বিধায়ক আছে যে আপনার সমষ্টির, পল্লব লোচন আর রাজীব রাজেন বৰঠাকুৰ, আপনি কি কয় এই বিষয়ে জানাইছে আপনার? হয় কাইলৈ ঘটনা সংঘটন অলরেডি মোক আজি যাকালিয়ে কেন্দ্র নেতৃত্বের রাম মাধবে মোক রিকুয়েস্ট করেছে, আপনি থাকিব আপনার সমষ্টির যেহেতু দুইজন আছে আপনি যোগদান থাকিব। মানে ঠিক আছে, যেহেতু এটা আপনাকে খুঁদিছে আর থাকিব কইছে থাকিম, কিন্তু পদ্ম হাজরিকার ক্ষেত্রে আপনার খোঁদা নাছিলে, মই ঘোর বিরোধিত করছো, এইটু মেসেজ গেছে দিল্লি যে আর পি শর্মা কি হিন্দিত কয় না টেড়ি ক্ষীর, হ্যাঁ বেকা নোহা লোহা, এটা এতে দিল্লিও গম পাইছে। রাম মাধবে আপনার কি কি কইছে? না রাম রাম মাধবে সিম্পলি কলে যে আপনি আহিব, আপনি থাকি লাগবে যোগদানত, যেহেতু আপনার সমষ্টির পরাও দুইজন ব্যক্তি জয়েন করিব, হ্যাঁ ইমানখিনি কইছে। মই বলে ঠিক আছে, যেহেতু আপনি কইছে কেন্দ্র কোয়া কথা মই মানিমে, যেহেতু দলের মই এটা পুরানো কর্মী আর আদর্শ আদর্শ লই চলি আছো, দলের আদর্শ লই মই যাম বলে বলো। রাম মাধবক আপনি পদ্ম হাজরিকার বিষয়ে অবগত করেছে না জানাইছে না? রাম মাধবক জানা হয়েছে, রাম মাধবের পিছত আশ্রিত হয়েছে যে এমপিকে নিপুছায় কি নাই পুছায়। কাইলৈ আপনার লোকসভা সমষ্টির দুজনক বিধায়কে যোগদান করব, সিদ্ধার্থ ভট্টাচার্য কইছে না আপনার? হয় সিদ্ধার্থ ভট্টাচার্য জানাইছে? সিদ্ধার্থ ভট্টাচার্য মোক কোয়া নাই, যেহেতু কেন্দ্রের পর কইছে সেন্টারের পর ডাইরেক্টলি, হ্যাঁ মই যাম। এই নবরত্ন বিধায়ক বা পদ্ম হাজরিকা এওঁলোকক টিকট দিয়া উচিত নে আপনি কি ভাবে? বেলেগ দল পাহি বিজেপি টিকট দিতে সার্ভে হব চাও, বিজেপি টিম আহিব, এতিয়া বিহারী ইলেকশন শেষ হয়ে হয়ে গেল, আজি 8 তারিখ রেজাল্ট ওলাব, তারপরে কমপ্লিট বিজেপি টিম জপে পড়িব অসমত, পুরা দলে বলে তেওঁলোকে সার্ভে করব, কনস্টিটুয়েন্সি ওয়াইজ সার্ভে করব, কিয় বিজেপি এবার অসম ইলেকশন যথেষ্ট সিরিয়াসলি লৈছে, ধেমালি নয়, গতি প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেক সাংসদ প্রত্যেক এমএলএ বিধায়কের দায়িত্ব আছে, প্রত্যেক অফিস বয়ের দায়িত্ব আছে, হ্যাঁ ঘরে ঘরে গাঁয়ে গাঁয়ে যাওয়া, আর তেওঁলোকে সার্ভে করি এবার এক রাউন্ড নয় দুই তিন রাউন্ড টিকিট আপনার ঘোষণা হব না মার্চত, তার আগত দুই তিন চারি রাউন্ড এগুলোকে সার্ভে করবই, টাইটলি লোব, গতি যার গণভিত্তি আছে জিকিবার ক্যাপাসিটি আছে নতুন পুরানা যি হোক টিকিট দিব, আর যার জিকিবার ক্যাপাসিটি নাই বা উপযুক্ত ক্যান্ডিডেট নহয় গণভিত্তি নাই তেওঁলোকে ক্যান্ডিডেট নি দিয়ে, কি আমার গভর্নমেন্ট ফর্ম করবো লাগে আমার সরকার বানাব লাগে, উইনিবিলিটি ইজ দ্য মেন ফ্যাক্টর, জিকিবারা আপনার কি শক্তিটো আমার মেন ফ্যাক্টর হব। এই নবরত্নর যোগ্যতা আছে না নাই যিকেজনে কাইলে যোগদান করব? তার ভিতর সবরে যোগ্যতা নাই বলে নক, আছে যোগ্যতা আছে, মোর সার্ভে হিসাবে ময়ও সার্ভে করেছো গোটে জোনাই পরা খদ্যপরা লই, হ্যাঁ জাগিরর জাগির সব মোটামুটি সবরে গণভিত্তি নাই বলে নক, আছে এইকেজনের ভিতর কার ভাল বলে আপনি কব বিচারে, এই নজনের ভিতর কার ভাল? মোর যোন ইন্ডিভিজুয়াল সার্ভিস প্রধান বরুয়ার ভাল আছে, পীয়ূষ হাজরিকা জাগির রোড খেলি খুব ভাল, আর আপনার এটা পল্লবর কথা কব নি এটা চাব লাগবে আর এবার সার্ভে করবে লাগবে, গতি চারি পাঁচজনের তো মই ভাল দেখিছো, বাকি বিশেষ মই সার্ভে করা নাই। কোয়া হয়েছে বিগত লোকসভা নির্বাচনের পল্লব লোচন কংগ্রেসের থাকা সত্ত্বেও আপনার ইলেকশনের সহায় করেছিল, সচা নাই? এইটো হয় করেছিলে, পুরা করেছিলে বাগানী এরিয়া, না পল্লব লোচন দাসে বাগানী এরিয়াত মোক যথেষ্ট সহায় করেছিল যাবার, গতি পল্লবর লগত রিলেশন আকো আজি পরা নয় মোর, আজি 10-12 বছর পরে, যেটা খরু লড়া আসলে আর্সা করেছিলে তেতিয়া সদায় কিবা লিগেল প্রবলেম হলে হোক কিবা আইনি কিবা পরামর্শ লাগিলে মোর তত আইসিলে, ইয়াতে স্যার বলে মাতিছিলে,
আলোচনা কৰিছিলে আৰু কিবা ফাইনেন্সিয়াল হেল্প বিচাৰিলে দিছিলোঁ মই গতিকে খুব পুৰণা ৰিলেশ্যন আৰু এনেই মানুহ হিচাপে মই বেয়া নাপাওঁ এতিয়া জিকা নিজিকাটো চাৰিৰ ওপৰত ডিপেণ্ড কৰিব তেওঁ জিকিব পাৰিব ক'ৰবাৰ জিকিব পাৰিব ক'ত এডজাষ্ট কৰিব গণভিত্তি কিমান আছে সেইখিনি ডিপেণ্ড কৰিব চাৰিৰ ওপৰত কিন্তু বিহালীত আপোনালোকৰ প্ৰাক্তন সভাপতি ৰঞ্জিত দত্ত আছে ৰঞ্জিত দত্তৰ স্থানত পল্লৱ লোচনক টিকট দিয়াটো আপুনি বিচাৰে নেকি নাই এইটো চাৰ্ভে ওপৰত ডিপেণ্ড কৰিব এতিয়া ধৰক ৰঞ্জিত দাৰ যদি জিকা কেপচিটি আজিও আছে ৰঞ্জিতে পাব যদি চাৰ্ভে যদি ওলাই যায় নাই পুৰণা হৈ নাপাব আৰু কিন্তু আমাৰতো গভৰ্ণমেণ্ট কৰিব লাগে এম এল এ আমাৰ জিকাবই লাগিব যিকোনো প্ৰকাৰে গতিকে চাৰ্ভে ওপৰত ডিপেণ্ড কৰিব চাৰ্ভে আমাৰো চাৰ্ভে হ'ব আৰু পাৰ্টীয়েতো চাৰ্ভে কৰিবই আৰু নেশ্যনেল মিডিয়া হৈতে চাৰ্ভে কৰিব তেওঁলোকে ৰিপৰ্ট দিব গতিকে এবাৰ ইমান ইজিলি যোৱাবাৰ যেনেকৈ টিকেট দিয়া হয় যদে মদে তেনেকৈ এবাৰ নহয় এবাৰ একদম টাইটলি ল'ব পাৰ্টীয়ে খুব শক্তিশালীভাৱে কাম কৰি যাব দলে বিগত লোকসভা নিৰ্বাচনত পল্লৱে আপোনাক সহায় কৰিছিল ৰাজেন বৰঠাকুৰে সহায় কৰিছিল নে নাই ৰাজেন বৰঠাকুৰে সহায় কৰিছিলে অপোজ কৰা নাই কংগ্ৰেছ হৈও এইটো মানিব লাগিব এতিয়া ৰাজেন বৰঠাকুৰৰ টিকট দিয়াৰ পক্ষপাতি নাই তেওঁ কংগ্ৰেছৰে প্ৰচাৰ কৰা নাই ৰাজেন বৰক টিকট দিয়াৰ আপুনি পক্ষপাতি প্ৰচাৰ কৰা নাই নিউট্ৰেল থাকিলে তেওঁ ৰাজেন বৰঠাকুৰক টিকট দিয়াৰ আপুনি পক্ষপাতি নে বিজেপিৰ এইটো ডিপেণ্ড কৰিব চাৰ্ভে ওপৰত এতিয়া ৰাইজৰ মতামত লোৱা নাই ল'ম এবাৰ গ'লে গতিকে ৰাইজৰ মতামত হিচাপে হ'ব যদি তেওঁ জিকা জিকিব পৰা কেপাচিটি আছে টিকেট দিয়া আপত্তি নাই যদি জিকিব পৰা কেপাচিটি নাই তেতিয়াহ'লে বেলেগ কিবা এডজাষ্ট কৰিব লাগিব পিছত আফটাৰ ইলেকশ্যন কিন্তু ৰাজেন বৰঠাকুৰক টিকেট দিলে আপোনাৰ দলীয় কৰ্মীসকল অসন্তুষ্ট নহ'বনে ক্ষুণ্ণ হ'ব অলৰেডি ক্ষুণ্ণ হৈছে অলৰেডি তাত প্ৰটেষ্ট চলিছে প্ৰস্তাৱো পাছ কৰি পঠাইছে পঞ্চায়তবিলাকে চবে পাইছোঁ মই কপি পঞ্চায়তৰ পৰা পঠাইছে পূৰা গাঁৱৰ মণ্ডলৰ পৰা পঠাইছে পঞ্চায়তবিলাকে টাউনৰ ৱাৰ্ডবিলাকে চব পাছ কৰি প্ৰস্তাৱ পাছ কৰি পঠাইছে নহ'ব বুলি গতিকে এইবিলাক আলোচনা কৰিব লাগিব ৰাইজৰ লগত আৰু কৰ্মীৰ লগত অৱশ্যে ক্ষুণ্ণ হ'বই কিয় ইমান বছৰে কাম কৰি আহিলে পুৰণা মানুহ আছে আশা কৰি আহিছে আৰু এজন দুজনে এবাৰতো কেণ্ডিডেট বিজেপিত কেণ্ডিডেট কোনো অভাৱ নাই কেণ্ডিডেট বিজেপিত অভাৱ নাই যথেষ্ট ভাল ভাল কেণ্ডিডেট ওলাইছে গতিকে আপোনাৰ অলপ বেছিকৈ ক্ষুণ্ণ হ'বই কৰ্মী আমাৰ কিয় পুৰণা মানুহে টিকেট বিচাৰে আজি দহ বিছ বছৰ ত্ৰিছ বছৰ কাম কৰি অহা মানুহ আশা এটা আছে কোনোবা দিনা আমি এম পি হ'ম এম এল এ হ'ম পঞ্চায়ত প্ৰেচিডেণ্ট হ'ম ৰাজ্যিকৰ মন্ত্ৰী হ'ম চিফ মিনিষ্টাৰ হ'ম মুখ্যমন্ত্ৰী মুখ্যমন্ত্ৰী হ'ম কেন্দ্ৰমন্ত্ৰী হ'ম প্ৰধানমন্ত্ৰী হ'ম বুলি চবৰে আশা থাকে যোনে পলিটিক্স কৰে গতিকে তেওঁলোকৰ পৰা যদি চেঁচা পানী পেলাই দিয়া হয় শূন্য হ'বই মুখ্যমন্ত্ৰীয়ে কৈছে বিজেপি এটা হায়াৰ কৰা দল আপুনি কি কয় হায়াৰ কৰা নহয় এইটো সময়ত চাওক সময় পৰিৱৰ্তন হয় যিহেতু এতিয়া বিজেপিৰ হাৱা বহিছে অসমত আৰু গোটেই ভাৰতত গতিকে এতিয়া বিজেপি যিহেতু জানেই যোনফালে বতাহ বহে সেইফালে চব বস্তু বহে নাও নাৱৰীয় নাও পাল পাল লগা সেইফালে লৈ যায় গতিকে এতিয়া বতাহ বিজেপিৰ আছে ঢৌ আছে বিজেপিৰ ঢৌৰ লগত বহুতে যাব খোজে যাবই এইটো মানুহৰ নেচাৰ মানুহৰ কেৰেক্টাৰ দুহেজাৰ ষোল্লত বিজেপিৰ সম্ভাৱনা কেনেকুৱা দেখিছে ইয়াৰ পিছৰ আপুনি নাই বিজেপি চৰকাৰ হ'ব এইটো খাটাং অতন্ত আপুনি একদম মানি চলক বিজেপি চৰকাৰ আমি কৰিমেই জানে প্ৰাণে মোৰ সমষ্টিত নটা সমষ্টি মই জানে প্ৰাণে অলৰেডি আপুনি সেইটো গম পায় গাঁৱে গাঁৱে ঘূৰি আছোঁ মই যিমান ঘূৰোঁ সেইটো কোনো মানুহ ইমান নুঘূৰে ইভেন এম পি ফাণ্ডৰ কালি ৰিপৰ্ট আহিছে যোনটো পাৰ্লিমেণ্টৰ পৰা এম পি ফাণ্ডৰ 10% ইউটিলাইজ কৰা ফাৰ্ষ্ট এম পি ইন আছাম আউট অফ 14 মোৰ ৰেকৰ্ড আছে যিমান গতিকে এম পি ফাণ্ড টোটেলি ইউজ কৰি আছোঁ পঞ্চায়ত ৱাইজ ফাণ্ড দি আছোঁ য'ত য'ত দৰকাৰ আৰু মোৰতো কোনো কমিশ্যন টমিশ্যন খোৱা ধান্দাই নাই যি আহে মই চব বিলাই দিওঁ মই দৰমহা দিয়ে চলোঁ নহ'লে ঘৰৰ পইচা দি চলোঁ মই ভাল কথা ৰাজ্যিক বিজেপিৰ নেতৃত্বৰ দ্বাৰা চৰকাৰ গঠন কৰিব পাৰিব নে আপুনি এই নেতৃত্বৰ দ্বাৰা নেতৃত্ব আপোনাৰ ওৱান ওৱান মেন নেতৃত্ব নহ'ব ইয়াত চবেই মিলিব সাতজন এম পি আছে এম এল এ আছে ধৰক সৰ্বানন্দ সোণোৱাল আছে বিজয় চক্ৰৱৰ্তী আছে ৰাজেন গোহাঁই আছে ৰামেশ্বৰ তেলী আছে কামাখ্যাত আছে মই আছোঁ ৰমেন ডেকা আছে চিনিয়ৰ মেম্বাৰ তেনেকৈ চব এটা কালেক্টিভ নেতৃত্ব কালেক্টিভ লিডাৰশ্বিপত ইলেকশ্যন খেলিব
আর জিকিব রাজ্যিক বিজেপি সভাপতি সলনি হব নাকি আপনি কি ভাবে এতিয়ালে নির্ণয় হওয়া নাই তো কেন্দ্রে ডিসাইড করব নির্ণয় লব সলনি করব লাগে না লাগে নকরিলেও আপনার যেহেতু এটা কালেকটিভ লিডারশিপ চলিব আপনার ইউনাইটেড লিডারশিপ আর দিল্লির পর যথেষ্ট রাম মাধব রামলাল জি এটা অজয় জামওয়ালজি আইছে নর্থ ইস্টের জেনারেল সেক্রেটারি মহেন্দ্র সিং আছে গতি সবে মিলি এক টিম হয়ে কাম করবো আমি এক টিম হয়ে কাম করলে আমি বিজেপি সরকার আনিব আর ওয়ান ম্যান লিডারশিপ নহব সবরে সবে মিলে আমি কাম করি বহুতে কয় যে এটা বিজেপি চলাই আছে হিমন্ত বিশ্ব শর্মা আর সিদ্ধার্থ ভট্টাচার্য আপনি কি কয় না এটা ইমান সত্য নহয় হিমন্ত হয়তো পরামর্শ হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়া পরামর্শ দিয়ে যত যত ভাল কাম করব লাগে এটো সবে মানিব লাগে আর মোর লগতো আলোচনা করে হ্যাঁ গতি তেও চলাই আছে এই নয় আমার লগত আলোচনা করে যে আরপি দা এনে কেন ভাবিছে কি করা যায় মো কে এনে করবে লাগে বলে ঠিক আছে গতি একটু পরামর্শ লই করে হিমন্ত বিশ্ব শর্মা এনে খুব এ নয় অজ্ঞানী ব্যক্তি নয় জ্ঞানী ব্যক্তি হয় পড়াশোনা আছে আর বক্তৃতা দিও ভাল গতি পলিটিক্সে যে সময় আমার মানুষ চাণক্য বলিয়ে কইছিলে কংগ্রেসে কৈছে অসমত এটা মোদীর ঢৌ নাই আপনি কি ভাবে ঢৌ নাই মোদীর ঢৌ আছে যিমান আসনি এটা দুখিয়া মানুষ কারণে মুদ্রা ব্যাংকে হোক বা আপনার বন্ধন ব্যাংকে হোক বা জনধন আসনি হোক বা আপনার কি কয় বিমা আসনি হোক যিমানখানি এরিছে ইভেন মাইনরিটি বেল্টের কারণে মাইনরিটির কারণে যিমান আসনি এরিছে স্কলারশিপের লই হ্যাঁ আর নিবনীয় লড়া ছোৱালীর কারণে গতি মোদীর ঢৌ থাকিব আর গ্রাস রুট লো আমার ওয়ার্কার্সে লই গই আছে আমি প্রচার করে আসো একদিনায় মানে তেজপুরত 1656 জন মানুষ মুদ্রা ব্যাংকের লোন ডিস্ট্রিবিউট করলো যা 29 তারিখে গতি মোদী ঢৌ থাকিব আর যরণে এটা ডেভেলপমেন্টাল ওয়ার্ক একটিভিটিস উন্নয়নের কাম আরম্ভ করেছে যাকালি নীতিন গাডকারিয়ে নিজে ঘোষণা করলে যে 1,00,00,000 টাকা দিয়ে 10,000 কিলোমিটার রাস্তা অসমৰ পূর্বাঞ্চল বনাব তেনে আসনি আগত লওয়াই নাছিলে রেলপথর হব এটা ডবল ট্রেকিং হব রেলওয়ে বয়ঙ্গপর গুয়াহাটি গুয়াহাটি টু লামডিং আর বয়ঙ্গপর রঙ্গিয়া রঙ্গিয়া টু লামডিং আর এটা থার্ড ব্রিজ হব ব্রহ্মপুত্রপুর খরাইঘাটত গতি এইবিলাক আসনি আমি লই আছো কনস্ট্যান্টলি দিল্লিত আমি মোর অন্তত কাম হল এই মন্ত্রীবিলাক ধরি অকল মোর সমষ্টি নয় গোটে অসমৰ প্রবলেম ডবল ট্রেকের কারণে মানে সুরেশ প্রভু কমসে কম 10 বার লগ ধরল 10 বার মেমোরি দিল আলটিমেটলি এটা 450 কোটি ইনিশিয়াল সার্ভে কারণে স্যাংশন করেছে কিন্তু আপনার সংখ্যালঘু নাই বলে কোয়া হয়েছে বিজেপির লগত আপনি কি কয় নয় সংখ্যালঘু আতরে যাওয়া নাই আপনার দুই তিনটা উদাহরণ দিছি মানে যা 23 আগস্ট মানে জনিয়া গেছিল জনিয়াত কংগ্রেস আর ইউডিএফের হোল্ড আছে আপনি আশ্রিত হব মানুষ ভয় করেছিল যে তার আগতে বিজেপি বলে গেলে যে পতাকা দেখে মানুষ ধরে পিটি দিয়ে এদিনামক আপনার খরবগপরা নেশনাহেপরা কমসে কম 50খন মোটরসাইকেল আদরি লই গল পুরা ফ্ল্যাগ মারি সব মাইনরিটির লড়া আর যত মানে গিয়ে মিটিং করলো অলপ অলপ কেনকেনে বরখনে দিয়ে আসলে মানুষ হয়েছিল মানুষ এখন হব 5,000 মানুষ জয়েন করলে হ্যাঁ তারপর ওলাই গেল মোক লই গেল বেকি নদীর আপনার গড়াখনি চাবল তার রাতে 9টাত মিটিং করেছি মানে 3,000 মাইনরিটি মানুষ লই আর মানে বেকি নদীর যে গড়াখনিয়ার আসনি ইমিডিয়েট একআপ করলো 97 কোটি প্রজেক্ট এটা বনাব দিল অথচ মোর সমষ্টি নয় এইটু এটা রাইজ যথেষ্ট প্রভাবিত আর নেশনাল হাইওয়ে পরা কলগছিয়ালে যত ফকিরুদ্দিন আলী আহমেদ ডাঙরিয়ার জন্মস্থান আসলে কংগ্রেসে পুরা নেগলেক্ট করে থলে ইমান বছর রাস্তা নাই খাদ্য খবর অধিবেশন সময় অল্প বনাইছিলে তারপর রাস্তাই নাই সেই রাস্তা বনাবলে মানে ইঞ্জিনিয়ার টেকআপ করলো যেমনি রাস্তাটা পকি হব লাগে ভালো হব লাগে অন্তত এক্স প্রেসিডেন্ট রাষ্ট্রপতির জন্মস্থান কমসে কম তাতে মান ইজ্জত থাকবে লাগে গতি তাত আর ইয়ারপর গলো আক সামগ্রী রকিবুল হুসেন সমষ্টি রূপহী 12খন মিটিং করল এদিনত এনেকা হয়েছে আপনার রূপহী ওর সামগ্রীত আপনার প্রায় 10,000 মাইনরিটি মানুষ মোর মিটিং আইছে রূপই তেনকাপর 5,000 মানুষ আইছে রাতে 9টালে মিটিং করেছে মাইনরিটি এরিয়াত এতিয়া তো তার ঢৌ বইছে একদম তারপর সাইতে বিজেপি বিজেপি এই 14 তারিখে আকো তার মিটিং হব হিমন্ত বিশ্ব শর্মা ডাঙরিয়াত সব যাব এটা প্রায় তার 15-20 হাজার মানুষ মিটিং করব
আর মোর এরিয়া তো পুরা মাইনরিটি এরিয়া পুরা বেল্ট মানে একদম পুরা ধরে রাখিছো আর মাইনরিটি মানুহ নাজানে কিয় মই অত্যন্ত ভাল পাই এটা বয়ঙ্গাঁও ডিস্ট্রিক্টত নর্থ অভয়পুরী মাতি আছে যে আমি আপনি আহক আমি 20,000 মানুহ একেলগে একদিনে জয়েন করাম মই যাব পারা নাই যাম ঠিক ঠিক গতিকে মাইনরিটি বেল্টত মোৰ যথেষ্ট দখল আছে ভাল কথা কিন্তু এপিছৰ মাজে তেজপুৰ কথা এটা কোৱা যে হাফ নেউল একেলগে হৈছে পদ্ম হাজৰিকা কংগ্ৰেছ এ জি পি আছিল ৰাজেন পল্লৱ আহিব কংগ্ৰেছ বিজেপি কৰ্মী অসন্তুষ্ট নহ'ব হাফ নেউল সকলো একলগ হ'ব দলীয় কর্মী হব কিন্তু দলীয় কর্মী বুঝাব লাগবে ঠাই ঠাই কিন্তু সটিয়াত বুঝাব নয় দলীয় কর্মী যাবার পদ্ম হাজরিকা ডাঙরিয়া জয়েন করতে কোনো এজন নগল এক্সেপ্ট 6-7 জন আপনার ডিস্ট্রিক্ট লেভেলের মানুষ গোল কিন্তু পঞ্চায়েত কর্মী বুথর কর্মী মন্ডল কর্মী বিষয় বৈবিয়া এজনে নগল ইমান ডিটারমিন্ড অটল থাকিলে হিমালয়ের দরে আসতে হয়েছি মই তেনে ধরনের এটা প্রতিভা সাব্যস্ত করলে চটিয়াত আর পিছন রাজেন বরদাকর বিজেপিত যাব বলে কোয়ার পিছন তেজপুরের বিজেপি কর্মী সকল নিরাশ হয়ে কাম কাজ বন্ধ করে দিছে বলে কোয়া হয়েছে এই কথা কিমান সত্য কাম কাজ বন্ধ হয়ে আছে তেজপুর বিজেপি না বন্ধ হওয়া নাই যা ক্যান্ডিডেট অলরেডি লাগিয়ে আছে কাম করে আছে কি মই ঘুরি আইছো বহু ঠাই আর নামঘর পরা লো গাঁও পঞ্চায়েত সবতে ঘুরিছো কাম বন্ধ হওয়া নাই অল্প মানুষ মন মরিছে হয় কিন্তু যেগুলো ক্যান্ডিডেট লাগি আছে বিজেপির পুরানা কর্মী তেওঁলোকে কিন্তু কাম করে আছে কংগ্রেসের পর যদি কাইলে আপনার দল আহিব বিচাৰিছে তেওঁলোক প্রসঙ্গত আপনি কি কয় কি কব বিচার না কংগ্রেসের পর বা এজিপির পর যেগুলো আহে এটো তো ইলেকশন ক্ষমত আহে বিহারত আইছে বা ইউপিতে আইছে দিল্লিতে আইছে সবতে আহে এটো পার্টি সবকে টিকিট দিয়া নিদিয়া পার্টি নির্ণয় করিব আর টিকিট দিম বলেও পার্টি আনা নাই আর তেওঁলোকে টিকিট লোমে বলেও কোনো কন্ডিশন রাখি আহা নাই গতিকে মেরিটের উপর হব যার উপযুক্ত মতো জিকিব পড়া ক্যাপাসিটি আছে টিকিট দিব যার নাই নাই তেনে ধরনের হব বিভিন্ন ঠাই তেনে ইলেকশন সময় যত ঢৌ বেশি আছে যত হাওয়া বেশি বয় সেফালে যায় মানুষবিল গতিকে এই পার্টিয়ে নির্ণয় লোব কেন্দ্রীয় কমিটি আছে আর দিল্লি পাটত আহবই সব টিম পরে থাকিবই বিহার নির্বাচনের ভোট গ্রহণ আজি সমাপ্ত হল সার্ভে সময় কেছে বিজেপির রিজাল্ট ভাল নহব আপনি কি ভাবে বিহার রিজাল্ট কি হব ফলাফলে অসমত প্রভাব পেলাব নাকি বিহার ইলেকশন রিজাল্ট মই কই থাকো আপনার 130 সিট মিনিমাম পাব বিজেপি 40ও যাব পারে আর বিজেপি মধ্যে এলায়েন্স এনডিএ পার্টনার আর বিজেপি গভর্নমেন্ট হবই বিহার নিশ্চয় কেউ এটা লালু যাদবর লগত নীতিশ কুমারের যুন্তু যোগসূত্র এটুয়ে নীতিশ কুমারের যথেষ্ট ক্ষতি করেছে ঠিক গতি জঙ্গলরাজ বিচারা নাই আর ডেকা স্বামে বা গাভরু স্বামে উন্নয়নের কথা কইছে আর তেওঁলোকে যথেষ্ট সংখ্যা এবার রেকর্ড ভোটিং হয়েছে আগত যদি 40-45-50 হয়েছিল এবার 57-58% কইছে গতি বিহারে তো পরিবর্তন বিচারিছে আর যেগুলো চ্যানেল তো মই চাই আসু বিভিন্ন ঠাইত কোনো রাস্তাঘাট নাই খোয়া পানি নাই মানুষ অবস্থা বেয়া গতি সবরে যেগুলো ইন্টারভিউ লইছে টিভি চ্যানেলে কইছে যে আমি পরিবর্তন বিচারিছো এবার ধন্যবাদ আরপি শর্মা বহুত বহুত ধন্যবাদ আপনি সময় দিয়ার এই মুহূর্তে আমার তাত ব্রেকিং নিউজ আহি পড়েছে আরপি শর্মার এই সাক্ষাৎকারের পিছতেই টুইটার যোগে টুইট করেছে ভূপেন বরাই তেজপুর সমষ্টি যাবার কংগ্রেসের লোকসভা প্রার্থী ভূপেন বরাই মতে আরপি শর্মার বক্তব্য অর্ধ সত্য সম্পূর্ণ সত্য নহয় কংগ্রেসের আর কোন কোন আছে যখন প্রকৃততে বিগত লোকসভা নির্বাচনত আরপি শর্মাক সহায় করেছিল তেওঁলোকৰ নাম ঘোষণা করব লাগে ভূপেন বরাই টুইটত এই দুজন সাংসদ বিধায়ক অর্থাৎ পল্লব লোচন আর রাজেন বরঠাকুরের উপরেও আন কংগ্রেসী নেতায় আরপি শর্মাক সহায় করেছিল বলে অভিযোগ করে টুইটার টুইট মারিছে আর কৈছে ইয়াত আন কংগ্রেসী জড়িত থাকার ইঙ্গিত দিছে ভূপেন বরাই রাজ্য রাজনীতির নতুন খবর এটা এই আরপি শর্মার আছুটিয়া সাক্ষাৎকার আসাম টক্সত সম্প্রচার হওয়ার লগে কংগ্রেসের যাবার তেজপুর লোকসভা সমষ্টির যেগুলো প্রার্থী আছিল ভূপেন বরাই টুইটার যোগে কৈছে যে আরপি শর্মায় যে বক্তব্য দিছে অর্ধ সত্য আর কংগ্রেসের আর কোন কোন নেতায় আরপি শর্মাক সহায় করেছিল নাম প্রকাশ করবেন ইয়ার জড়িয়ে ভূপেন বরাই আর কংগ্রেসী নেতা আরপি শর্মার সঙ্গে জড়িত থাকার ইঙ্গিত দিছে এয়া আছিল আরপি শর্মার সাক্ষাৎকার আর ইতিমধ্যে যেহেতু ভূপেন বরাই তাৎপর্যপূর্ণ বক্তব্য করলে এই বক্তব্যই স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির নতুন ইঙ্গিত দিব বলে আশা করা হয়েছে ধন্যবাদ।